তৃতীয় শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে ইংলিশ পাঠ্যপুস্তকে 5 নম্বর পাঠটি আমরা আলোচনা করব। পাঠটির নাম হলো লিটল রেইনড্রপস। এখানে দেখো একটি ছবি দেওয়া আছে। এই ছবির মধ্যে আমরা কি বুঝতে পারি? এটি একটি বৃষ্টির ছবি, বৃষ্টি পড়ছে। এখানে ছোট্ট একটি মেয়ে ছাতা নিয়ে হাঁটছে। এখানে আরও ছোট 3টি শিশুরা, একজনে ছাতা নিয়ে জলের মধ্যে জাম্প করছে, একজন জামা উঠিয়ে লাফাচ্ছে, আরেকটি ছেলে বৃষ্টিগুলো হাত দিয়ে ধরার চেষ্টা করছে। এখানে দেখো আরও একটি মেয়ে এবং ছেলে কাগজ দিয়ে নৌকা বানিয়ে বৃষ্টির জলে ভাসাচ্ছে। এখানে 2টি হাঁস জলের মধ্যে সাঁতার কাটছে এবং 2টি ব্যাঙও দেখা যাচ্ছে। বৃষ্টি দিলে সাধারণত ব্যাঙগুলো বেরিয়ে পড়ে। রিসাইট দ্য রাইমস। এখানে একটি ছোট্ট কবিতা আছে। কবিতাটার নাম হলো লিটল রেইনড্রপস। আমরা এই কবিতাটি পড়ব। তোমরা উচ্চারণগুলো মন দিয়ে শুনবে। Oh, where do you come from, you little drops of rain? Pitter patter, down the window pane. They won't let me walk, and they won't let me play, and they won't let me go out of doors at all today. এই ছোট্ট একটি কবিতাতে আমরা বুঝতে পারি যে ছোট্ট একটি ছেলে ঘরের ভিতরে জানলার কাঁচ দিয়ে দেখছে এবং বলছে যে, ও হোয়ার ডু ইউ কাম ফ্রম? এই বৃষ্টিগুলো কোথা থেকে তোমরা আসো? ইউ লিটল ড্রপস অফ রেইন, এই ছোটো ছোটো জলের ফোঁটাগুলো। এগুলো শব্দ করে পিটার পাটার, ডাউন দ্য উইন্ডো পেন, এই জানালার কাচের মধ্যে পড়ে নিচের দিকে চলে যায়। দে ওন লেট মি ওয়াক, এই বৃষ্টিগুলো তাকে হাঁটতেও দেয় না। দে ওন লেট মি প্লে, এই বৃষ্টিগুলো তাকে খেলতেও দেয় না। দে ওন্ট লেট মি গো, এই বৃষ্টিগুলো তাকে কোথাও যেতেও দেয় না। আউট অফ ডোরস এট অল টুডে, সারাদিন দরজার বাইরে বেরোতে দেয় না এই বৃষ্টিগুলো। তোমরা এই ছোট্ট কবিতাটা উচ্চারণগুলো সঠিক করে পড়ো। পরবর্তীতে আমরা অ্যাক্টিভিটিগুলো নিয়ে আসব। ধন্যবাদ।